তো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক। এখন বাজছে ভোরবেলায় 4টে। তোমরা দেখো, এখন 4টে বাজছে, 4:15। আর বাইরেটার অবস্থা দেখাচ্ছি, দেখো, মানে এখনো অন্ধকার একদম। এইটা হচ্ছে এখন ভোর 4টে এখানকার অবস্থা। আজকে যেতে হবে। তোমাদের হয়তো কমেন্টটা পড়ে অনেকের ক্লিয়ার হয়নি, তুমি বলে দিই। আজকে সপ্তমী, তো শুভ সপ্তমী। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আমরা এক জায়গায় ঘুরতে যাবো, সেখানে 4 দিন থাকবো, একাদশীর দিন ফিরবো। কিন্তু কোথায় ঘুরতে যাবো তো আমি বলবো না, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটি। চলো। সো গাইস, এখন বাজছে 5টা। প্রথমবার আমার মানে ঘুরতে যাওয়ার সময় এরকমই হয়, চানটা 5টার সময় হয়ে গেছে। দেখো বাইরের অবস্থাটা, এখনো সকাল হয়নি, রাত্রেবেলা অন্ধকার লাগছে। সো তো এরপরে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ এবার একটু হালকা ব্রেকফাস্ট করতে হবে। তো চলো জলদি জলদি ব্রেকফাস্টটা করে নিই। আর আমার ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার পর দেখো ফাইনালি 5:30টায় আলো দেখা গেল। আর আমরা যাচ্ছি বারিকোটি, যেটা একটা রাজবাড়ি মুর্শিদাবাদে। তো আমরা বসে গেছি বিদ্যালয় গেছে একদম পিছনের দিকে। সো জার্নি এখন শুরু হচ্ছে 6:30টার সময়। আশা করছি তোমাদের এই ছবিগুলো খুব ভালো লাগছে। তো চলো, আশা করি জলদি তাড়াতাড়ি যাওয়া যাক। অ্যান্ড লেটস গো। তো এবার খুব খিদে পাচ্ছে, চলো কিছু একটা খাওয়া যাক। যেতে সো আমরা একটু দাঁড়িয়ে রুটি আর আলু তরকারি একটা দোকানে খেয়ে নিলাম। আর চলো একদম গিয়েই দেখা হচ্ছে। তো গাইস, এবার হতে হবে গঙ্গা পার, আর এই গাড়িটাকে তুলবে একটা ফেরি। তো চলো তোমাদের দেখাই। আমি তো খুব মজা লাগছে, নতুন একটা এক্সপিরিয়েন্স। দেখো আমরা ফেরিতে তো উঠে গেছি, আর এবার গাড়িটা উঠে গেছে। মাই গড, কেমন লাগছে আমার। আর দেখো পুরো গঙ্গাটা। আর আমরা 3জন, এবার আমরা যাচ্ছি। আর প্রায় 1টা বাজছে যখন আমরা ঢুকলাম এখানে। প্রায় অনেকক্ষণই লাগলো, প্রায় 6.5 ঘন্টা 7 ঘন্টা। তো ওরা প্রথমেই আমাদেরকে সিঁদুরের টিপ পরালো আর ফ্রুট জুস দিল। খুব ভালো ওরা আপ্যায়ন করে। তারপরে আমরা ভাবলাম লাঞ্চ করে নিই, কারণ কি প্রায় 1:30। আমরা এসে একটু ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে গেলাম, কারণ প্রায় 1:30 2টো বেজেই গেছিলো। তো চলো লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নিই। আর দেখো ওদের এখানে কি সুন্দর সমস্ত মানে ওয়ালগুলো, খুব সুন্দর মার্বেলসগুলো। আর আমরা যে টেবিলটাতে বসলাম খেতে, সেটাও কত সুন্দর সাজানো।
তো খাওয়া তো হয়েই গেল, এবার মনে হচ্ছে চলো আমরা একটু রাজবাড়িটা ঘুরে দেখি। একটু ঘুরে দেখি কি কি মোটামুটি আছে। এটা তো এমনি প্রথমে আমাদের ডাইনিং হলটা বেরিয়েই তেমনি এন্ট্রান্স, তারপর দেখো এখানেও আছে কয়েকটা টেবিল আর চেয়ার। চলো ওরা কোন দিকে যাচ্ছে একবার দেখে নিই, ওদের সাথে একটু যাই। ওরা ওই দিকটাতে যাচ্ছে, চলো আমরা ওই দিকটাতেই যাই, মানে আমার মা ভাই বাবা সবাই দিকটাতেই যাচ্ছি। আর এটা একটা মানে আমাদের রুমগুলোর বাইরে একটা এরকম স্পেস আছে, তো এই জায়গাটা খুবই সুন্দর এখানটা। আর এটার আরেকটু অন্য দিকটাতে এখানে গার্ডেন আছে, তারপরে আরো সুন্দর সুন্দর। আর এখানে সবচেয়ে বড় কথা এখানে তো দুর্গাপুজোও হচ্ছে, তো আবার 1 বছর পর দুর্গাপুজোর ফ্লেভারটা পাচ্ছি, খুব ভালো লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগছে। প্লিজ লাইক করে দিও আমার ভিডিওটাকে যদি তোমাদের ভালো লাগছে। এই দেখো এখানে দুর্গাপুজোটা হচ্ছে নিচে, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির সময় আমরা যখন নিচে যাব তোমাদেরকে দেখাবো। আর এটা একটা ওই বাগানের মতনই। অনেক বড় এই রাজবাড়িটা, খুব সুন্দর দেখতেও লাগছে দেখো। আর আমার মনে হলো আমি একটু রানীর মতন ছবি তুলি, তো এটা তুললাম। আর কত সুন্দর লাগছে বলো এইটা, জলের মধ্যে, তারপরে বাইরে গাছ, আর এই যে আমি আর আমার ভাই। দেখো তোমাদেরকে এবার পুজোটা দেখাই, এই দেখো পুজোর। আর এটা দেখো চেস খেলা, এটা তো ছিল ওদের ওখানে সাজানো, তো খুব ভালো লাগছে দেখে। এটা উপর থেকে দোতলা থেকে কত সুন্দর লাগছে নিচটা দেখতে। আর এত গাছ একদম পুরো সবুজ সবুজ লাগছে, খুব সুন্দর জায়গাটা একদমই। বেড়ানো তো খুবই ভালো লাগছে, মজা হচ্ছে খুবই। আর এখানকার খাবার দাবারও খুব সুন্দর, ঝাল নেই। দেখো এটা আমি ছাদে উঠে গেছি রাজবাড়ির। আর সন্ধে হয়ে গেছে, তো বিকেলে একটু তারপরে আমরা রেস্ট নিলাম। তারপর সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি দেখতে এসেছি, তো আর রেস্টটা ভালোই হয়েছে। আর কেমন দেখতে লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সন্ধ্যা আরতিটা দেখে নিই। আর আমি আর মা। তো আমাদের বিকেলবেলা একটা এখানে কালচারাল প্রোগ্রাম ছিল, বাউল গান হলো। তো আমরা সবাই এখানেই বসে আছি এখন বাউল গান শুনবো বলে। তার আগে মনে হলো এক দুটো ছবি তুলে নিই, তো আমরা চলে এসেছি। আর এখানে একটু ঘুগনি আর চা নিয়ে এলাম, এখানেই ছিল স্ন্যাক্স হিসেবে। দেখো বাউল গান শুরু হয়ে গেছে, আমরা উপর থেকেই সবাই দেখছি, নিচে যাইনি। আর একদম ডিনার করতে চলেই এলাম, কারণ খুব খিদে পাচ্ছিল আর ভাইয়েরও ঘুমনি পেয়ে গেছিলো। দেখো এটা হচ্ছে আমাদের আজকে ডিনারের মেনুগুলো। আর লাস্টে তো মিষ্টি। আর এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আমার সপ্তমী। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।